আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি, আর ডান দিকের পড়শি আমার আল্লাহর রাখা। কেউ বলতো একই বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখহরি মজুর ছিল কারখানাতে, আর আল্লাহর রাখা খিদিরপুরের জাহাজ ঘাটে। হপ্তা যা পাই মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনেরই সময় কাটে। মাঝখানে যে আমি ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। আল্লাহর রাখা রাখহরি ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লাহর রাখা শুধুই, চাচা খোদায় ডরাও। আমি বলি, খোদা তো নয়, খিদেই ডরাই। তার চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই। রাখহরি বলে, দাদা বাক্যি রাখো, কষ্ট যা পাই সব আগের জন্ম পাবে। ইহকালে হরিনামের জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে। আমি বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্ত জনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এমনি ভাবেই দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসিয়ে সাপের মতো গুজব ছড়াই, পীর সাহেবের মজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। দাঙ্গা ছড়িয়ে গেল দাবানলের মতো। আল্লাহর রাখা লাফিয়ে এলো সরকি হাতে। রাখহরির তেল পাকা এক বাঁশের লাঠি ভাঁটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝায় ওদের, হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা। আল্লাহর রাখা বলল, কাফের হাট যা আভি। ম্লেচ্ছ, চেঁচায় রাখহরি, আর ছুবি না। রক্ত গঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতলশায়ী, পরস্পরের সড়কি আর লাঠির মারে। কার্যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই যে লাল। আজ যা জানি, রাখহরি কাতরে ছিল জলের তরে, আল্লাহর রাখা চাইছিল এক আঁজলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকোতে, দেহেরটা নয় মনেরটাই আসল দাগা। ঘরে যে যাই সেই ইচ্ছেটাও ছিল না আর, ফিরবো কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইলো কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া উঠছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল, তাল পুকুরের পাড় ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওড়ায় ঘুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে উধাও হলো মনের ধোকা। সুতো টানছে আল্লাহর রাখার ছেলে করিম, লাটাই গুটোই কানায় রাখহরির খোকা। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আমার আল্লাহর রাখা। কেউ বলতো একই বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা।